So what's up guys, it's me Quraishi. Welcome to another video, welcome to another vlog. So guys, আজকে অনেক দিন পর একটা ব্লগে যাব। ব্লগটা হচ্ছে একটা ট্রাভেলিং ব্লগ। আমরা যাচ্ছি সহস্রধারা ঝর্ণা 2-এ। সো গাইস, আমার সাথে যাচ্ছে সাইমন, জোবাইর, ওদেরকে তো আগে ব্লগে দেখছেনি। আর যাচ্ছে দুইটা বড় ভাই, একটা ইস্তিয়াক ভাই, একটা তুষার ভাই। এখন আমি মাত্র বাসা থেকে বাইর হয়েছি, এখন বাজতেছে সকাল প্রায় 7:30। সো গাইস, এখন তাদের সাথে দেখা হবে, তারপর গাড়ির জন্য ওয়েট করব সময় মিলে, তারপর দেখবেনই ব্লগে। সো গাইস, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে নেবেন। Hey bro, what's up? রাজকন্যা তোর মুগ্ধ হাসি বড় ভালোবাসি। গল্পের সূচনায়, স্মৃতির মোহনায়, স্বপ্নের যোচনায় শুধু তুমি। কষ্ট ফুরলো এই প্রেম রঙিন হলো ভীষণ বাসি, ভালো তোমায় আমি। কল্পনায় ভেসে আছি সাজানো আবৃত্তি, গোছালো পুরনো কবিতা পরিপাটি। বৃষ্টির প্রতিধ্বনি তোমার দুটি আঁখি, খুব যতনে রাখি তারে আমি। রাজকন্যা তোর মুগ্ধ হাসি, মায়াবী রাতে বড় ভালোবাসি। কল্পনার খেয়াল আলপনা সাজায়, সুনিবিড় হব তার অভ্যর্থনা। ধূসর মেঘে ছায়ার নীড়ে তুই আমার আশ্রয় হয়ে, স্বপ্নের ভিড়ে আলোর আড়ালে তুই আমায় আলো ছড়ালি। কল্পনায়
ভেসে আছি সাজানো আবৃত্তি, গোছালো পুরনো কবিতা পরিপাটি, বৃষ্টির প্রতিধ্বনি তোমার দুটি আঁখি, খুব যতনে রাখি তারে আমি। রাজকন্যা তোর মুগ্ধ হাসি, মায়াবী রাতে বড় ভালোবাসি, কল্পনার খেয়াল আলপনা সাজায়, সুনিবিড় হব তার অভ্যর্থনা। কল্পনার রানী তুই, স্বপ্নের পরি তুই, আধারের আলো তুই, ভালোবাসার মানে তুই, এলোমেলো স্বপ্ন দেখা, ভালো লাগা ভালোবাসা, কবিতার ছবি আঁকার মানে আজ শুধু তুই। রাজকন্যা তোর মুগ্ধ হাসি, মায়াবী রাতে বড় ভালোবাসি, কল্পনার খেয়াল আলপনা সাজায়, সুনিবিড় হব তার অভ্যর্থনা। সো গাইস চলে যাচ্ছি, আস্তে আস্তে এখনো খাওয়া হয়নি, দেখি কখন খাইতে পারি, এখনো খাওয়া হয়নি, প্রচুর ক্লান্ত। আর আজকে সময়টা অল্প কতক্ষণই ছিল, বেশিক্ষণ দিতে পারিনি কারণ ছোট একটা আজকে ভিডিও পর্যন্তই, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ট্রাভেল ব্লগে। তো আজকে পর্যন্তই, বাই।